আলুর ফ্রাই করলাম, গোল আলুর ফ্রাই। গোল আলুর ফ্রাই করার জন্য আমি একটা বড় গোল আলু নিছি। গোল আলু নিয়ে গোল আলুটা ছুইলা নিছি। ছুইলে একদম যে বেগুন কাটে পাতলা পাতলা করে ওরকম করে আমি বেগুনের মতো করে একদম পাতলা করে কেটে নিছি। কাইটে তারপর 5 মিনিট জলে ভিজিয়ে রাখছি। 5 মিনিট পরে ভিজিয়ে রেখে তারপর আলুটা তুলে নিছি। তুলে সামান্য লবণ মাখিয়ে নিছি। আর এদিকে আমি একটা ব্যাটার তৈরি করছি। দিছি পরিমাণ মতো চালের গুঁড়া, নিছি সামান্য পরিমাণে ময়দা। আর ওই ওই ময়দা আর চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরার গুঁড়া, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করছি। কইরা কড়াইতে তেল দিই। তেলটা যখন আমার গরম হয়ে গেছে তখন কিন্তু আমি এই আলুটার মধ্যে ব্যাটার মধ্যে চুবিয়ে তেলের মধ্যে একদম ভাইজে নিলাম মশমশা করে। আমার এই আলুর ফ্রাই ভাজা রেসিপিটা যদি ভালো লেগে থাকে পেজটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক করবেন। আর এরকম করে আলুর ফ্রাই বানিয়ে মশমশা একদম মশমশা খেয়ে দেখবেন, গরম গরম দেখবেন একদম মশমশ করবে, খেতেও ভালো লাগবে বা দেখেতেও ভালো লাগবে। আবার এমনিও হাতে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতেও কিন্তু এই আলুর ফ্রাইটা ভালো লাগে। এরকম করে একদম মশমশা করে আলুর ফ্রাই বানিয়ে খেয়ে দেখবেন বেগুনি মতো করে দেখবেন ভালো লাগবে, একদম মশমশা আলুর ফ্রাই।